আসসালামু আলাইকুম সবাইকে। তো রান্নাই খালি করবো, খাবার দাওয়ার ভিডিও নিয়ে আসবো না। তো খাবার দাওয়ার ভিডিও নিয়ে চলে আসছি। ভাত, তারপরে শসা, চিচিঙ্গা ভাজি আছে, তারপরে কুমড়ো ভাজি, আর এটি হলো মিষ্টি কদু দিয়ে বাইন মাছ ভাজি, সাথে আছে ডাল, মসুর ডাল, আর সাথে আছে আচার। তো চলুন খাওয়া শুরু করা যাক। ও খাওয়া শুরু করে দিছি এমনি এমনি, আচার তো লিইনি। তো চলেন আচারটা লিয়ে লি। দেখেন আচারের কালারটা কীরকম, সেই কালার, খাইতেও সেরকম মজা। খালি শুধু মাছ মাংস খালেই হবে? আজকে সকল প্রকার সবজি নিয়ে চলে এসেছি আমি। সবজি খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তো আমরা সবাই বেশি বেশি করে সবজি খাবো। খাবারটা সেই মজা হয়েছিল। তো প্রত্যেকটা রান্নায় অনেক মজা হয়েছিল। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। সবাইকে অনেক অনেক